চুল আছে গো, চুল চুল নেবে, চুল দিয়ে বাসন নেবে, চুল। এই দাঁড়াও দাঁড়াও, চুল কত করে গো? 10,000 টাকা কেজি। 10,000 টাকা কেজি? হ্যাঁ, এই দেখো না, এই যে চুল দিয়েছে, দিয়ে নিয়েছে। এই দেখো চুল নাই, দেখবে এই চুল থাকে তো দেবে না। এই যে চুল দিয়ে বাটি পাবে, বুঝেছো? হ্যাঁ, গ্লাস পাবে। দেখো আছে কি তোমার ঘরে? 10,000 কিন্তু টাকা কেজি চুল। এখন তো আমার কাছে অত চুল নাই, কিন্তু আমার মাথায় একটা আইডিয়া আছে। তা তুমি আবার কবে আসবে বলো? আবার এখান দিয়েই তো যাই, আমি হেঁকে হেঁকেই যাই। তোমার যদি থাকে তুমি বলবে না, 5 দিন বাদ দিয়ে আসবো। ঠিক আছে ঠিক আছে, 5 দিন পর দিয়ে তাহলে এই ঘর দিয়ে আসবে। হ্যাঁ, তাই হ্যাঁ চুল হ্যাঁ, দেবো। আচ্ছা আচ্ছা। চুল আছে গো, চুল চুল নেবে। এই তো গিন্নি শুয়ে আছে, এটা তো মহা সুযোগ। আবার চুলটাকে দেখো কেমন মিলে শুয়ে আছে। এই সময় গিন্নির চুলটাকে খেচাক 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 করে কেটে নিতে হবে। আর 10,000 টাকা কিলো চুল, কি মজা! গিন্নির চুলটা কেটে বিক্রি করে দেবো। গেল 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 কাছে, আবার আওয়াজ করা যাবে না। গিন্নির যদি ঘুমটা ভেঙে যায়। আস্তে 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 আস্তে। আহ, তুমি বাবরে, গিন্নি উঠে পড়েছে। কি গো, তুমি কাঁচি এই তো, বস্তা নিয়ে কি করছো? তেল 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 দিচ্ছি চুলে, চুলে তেল দিচ্ছি। চুলে তেল দিচ্ছ? হ্যাঁ। তুমি তো কোনোদিন আমার চুলে তেল দাও না। হ্যাঁ, হ্যাঁ, তোমার না না, আজকে মনটা কেমন করলো যে আমার গিন্নির চুলটা এত সুন্দর, এত সিল্কি সিল্কি। হ্যাঁ, তো ওই জন্যই ভাবলাম একটু গিন্নির চুলে একটু তেল দিই, তাহলে চুলটা ভালো হবে। হ্যাঁ গো, তুমি আমাকে এত ভালোবাসো? গিন্নি, তুমি আমার ভালোবাসার পরীক্ষা নিচ্ছ? আমি তোমায় কত ভালোবাসি বলো তো। তবে এই যে কাঁচি কি করতে নিয়ে এসেছো গো, কাঁচি? কাঁচি, কাঁচিটা ফুটো করার জন্য নিয়ে এসেছিলাম। তেলটা নতুন তো, তাই ফুটো করার জন্য নিয়ে আসছিলাম। কাঁচি তেল নিয়েছো, তুমি কি আমার চুল কাটবে নাকি গো? না না গিন্নি, আমি তোমার চুল কেন কাটতে যাবো? আমি তো এমনি কাঁচিটা নিয়ে এলাম। ওইখানে মানে পাশাপাশি এই নারকেল তেলটার কাঁচিটা ছিল, ভুল করে কাঁচিটাও নিয়ে চলে এসেছি। কি জানি তোমার কথাবার্তা কেমন সন্দেহজনক লাগছে। তুমি মনে হয় আমার চুল কাটবে বলেই এসেছিলে, জানো? তা গিন্নি একটা তুমি তো কখনো আমার চুলে তেল দাও না। এতদিন হয়ে গেল, আমি 25 বছর তোমার ঘর খেয়েছি, কখনো তো তুমি আমার চুলে তেল মাখাও না। আজকে কেন তেল মাখাতে এসেছো? না গিন্নি, শোনো না, এখন তো মডার্ন যুগ। হ্যাঁ, তোমার চুলটা তো বড় কেন, একটু ছোট করে নাও না। বলছো? হ্যাঁ, তাহলে তোমাকে দেখতে আরো সুন্দর লাগবে, সেই জন্যই তো আমি তোমার চুলটা কাটতেছিলাম, যে গিন্নিকে সারপ্রাইজ দেবো। হ্যাঁ গো, তুমি আমাকে মডার্ন রূপে দেখতে চাও? হ্যাঁ, তোমাকে মডার্ন রূপে দেখার জন্য আমার মন কেমন কেমন করে গো, কেমন কেমন করে। ও, তুমি সব ওই মেয়েগুলোকে দেখো, যারা সব ছোট ছোট চুল কেটে রয়েছে, তাদেরকে দেখে তোমার ভালো লাগে। তুমি মনে হ্যাঁ, মনে ভেবেছো তোমার আমিও গিন্নিকে। চাই আমার গিন্নি ওইরকমই কি সুন্দর করে ছোট চুল, মডার্ন ড্রেস পরুক। ও মা গো, আমার কর্তা আমার জন্য কত কি ভেবেছে। সত্যি সত্যি তো গো? হ্যাঁ গো, জন্যই তো দেখো না, তোমার না যদি বিশ্বাস হয়, এই তো আমি কাঁচিটাও নিয়ে এসেছি দেখো। বলছি তুমি কবে নাপিত হলে গো? তাহলে তুমি পার্লারে নিয়ে চলো না। পার্লারে? না না গিন্নি, তাহলে তো তোমার চুলগুলো ওরা নিয়ে নেবে। ও, ইচ্ছা। চুলগুলো নিয়ে নেবে? পার্লারে কেটে চুলগুলো নিয়ে নেবে তো কি হয়েছে? ওই চুলগুলো কি হবে? নিয়ে নে, জ্ঞান নাই। গিন্নি, 10,000 টাকা কিলো চুল। তোমার যদি চুলগুলো আমি কাটি, তাহলে চুলগুলো তো কার থাকবে, আর আমি তো চুলগুলো বিক্রি করতে পারবো, দিয়ে তো 1 কেজি হলে 10,000 টাকা পেতে পারবো। কর্তা, তোমার মনে মনে ভালি ফন্দি, এতক্ষণে বুঝনু কি করতে তুমি এসছিলে। তুমি তো কোনোদিন জীবনে তেল তো দাও না, তেল দিয়ে তুমি তারপরে তার গু বার করতে, তাই না কর্তা? তুমি আমার চুলটা কেটে নিয়ে গিয়ে বিক্রি করতে ধরা পড়ে গেলে, কাঁচি নিয়ে এসেছিলে। কি গো কর্তা, আহা গিন্নি, তোমার তুমি মাথায় এইসব বদ বুদ্ধি চলছিল? তুমি কিন্তু আমাকে ভুল ভাবছো গিন্নি। তুমি আমাকে মডার্ন রূপে দেখবে? হ্যাঁ গিন্নি। তোমাকে এতদিন সংসার করে আমি চিনলুম নি গা। হাই গো, পোড়া কপাল আমার। আমি ভাবি আমার কথা আমায় কি ভালোবাসে, আমার চুলে তেল দিবে। ও মরণ, এই যে চুলটাকে তেল দিয়ে তুমি 10,000 টাকা নিতে, তাই না? যা যা, গিন্নি বুঝে গেছে, পেট পাতলা কর্তা, হয়ে সত্যিটাই তোমার বেরিয়ে গেল। মনের ফোন
আমি জানি না। আর যাই হোক, তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি গো গিন্নি কর্তা। রেগো না আমার সোনা গিন্নি। আর তেল দিও না, তেল দিয়ে দিয়ে তো জীবনটাই তেলানে করে দিলে।